খুবই জোস মনে হচ্ছে যে 1000 সিসির একটা বাইক, এত পরিমাণে পাওয়ার দেওয়া হয়েছে। সামনে একটা ইন্টারেস্টিং জিনিস আছে যেটা হলো, আসসালামু আলাইকুম গাইস, ইটস মি রিফাত আহমেদ, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আজকে আমরা আসছি কোহিনুর মোটরসে এন্ড এখানে আপনারা এইচ পাওয়ারের সব ধরনের বাইক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেরি না করে আজকে ভিডিও শুরু করব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো বাটনটি ক্লিক করে দিবেন। চলুন বন্ধুরা, সো গাইস, আমাদের সামনে আছে এসটিএম রি রেসিং একটা বাইক। এটা হলো এইচ পাওয়ারের একটা বাইক, আর এইচ পাওয়ারের মধ্যে একটা আউটলুকিং দিছে, অস্থির লেভেল একটা আউটলুকিং। আর এটার ইঞ্জিনটা হলো 165 সিসি 4 স্টক সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এটার মধ্যে এয়ার কুলিং ব্যবহার করা হয়েছে। আর এটার আউটলুকটা মানে অস্থির লেভেল একটা আউটলুক দেওয়ার চেষ্টা করছে এইচ পাওয়ার। খুবই জোস মনে হচ্ছে যে 1000 সিসির একটা বাইক, এমন একটা আউটলুকিং দেওয়ার চেষ্টা করছে। সো এই বাইকটিতে পাওয়ার হিসাবে ব্যবহার করা হয়েছে 20 পিএইচ 8500 আরপিএমে এই ইঞ্জিনটি পাওয়ার জেনারেট করবে। অ্যান্ড এটা টর্ক হিসাবে দেওয়া হবে 15 নিউটন মিটার অ্যান্ড 5500 আরপিএম। খুবই স্পিড পাবেন এই বাইকটি থেকে, এত পরিমাণে পাওয়ার দেওয়া হয়েছে এইচ পাওয়ারের এই বাইকটিতে যা বলা বাহুল্য। এই বাইকটিতে 6 স্পিড গিয়ার বক্স ব্যবহার করেছে। স্পোর্টস বাইক তুলনায় খুবই ভালো একটা জিনিস ব্যবহার করছে, যে 6 স্পিড। বেশিরভাগ গাড়িতে 5 স্পিড থাকে, বাট এটা 6 স্পিড গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে। অ্যান্ড এটার ইঞ্জেকশন সিস্টেম হিসাবে সিডিআই ব্যবহার করা হয়েছে। আর এটার মিটারটা হলো সেমি ডিজিটাল মিটার, আপনার এখানে সেমি ডিজিটাল মিটার পেয়ে যাবেন। আর এর হ্যান্ডেল বারটা হলো 3 পার্টে একটা হ্যান্ডেল বার ব্যবহার করেছে। আর এই বাইকটিতে ব্রেকিং সিস্টেম হিসেবে ব্যবহার করেছে এবিএস, যেটা ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া হয়েছে বাইকটিতে। অ্যান্ড সামনে একটা ইন্টারেস্টিং জিনিস আছে যেটা হলো সামনে 2টা ডিস্ক ব্যবহার করা হয়েছে, যার ফলে আপনাদের ব্রেকিং কনফিডেন্সটা আরও ভালো পাবেন অ্যান্ড ব্রেকটা হবে অনেক জোসভাবে। আর এটার সামনের টায়ার হিসাবে 110 সেকশন একটা টায়ার ইউজ করা হয়েছে, যার কারণে আপনারা কর্নারিং করা অনেক বেশি কনফিডেন্স পাবেন। অ্যান্ড এটার ব্যাক টায়ার হিসাবে 150 সেকশনের টায়ার ব্যবহার করছে, যেটা হলো বাংলাদেশের সবচেয়ে বড় টায়ার। আই থিঙ্ক R15 তারপর সিভিয়ার সবগুলোতে 140 ব্যবহার করা হয়, বাট এটা 150 ব্যবহার করা হয়েছে, যার ফলে আপনাদের বাইকটা স্কিড করার থেকে অনেকটাই বিরত থাকবেন। এটা সাসপেনশন হিসেবে হাইড্রোলিক আপসাইড ডাউন সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যেটা হলো লং রোডের জন্য অ্যান্ড কর্নারিংয়ের জন্য অনেক ভালো একটা সাসপেনশন হিসেবে বলা হয়। আর এটার ব্যাক সাসপেনশন হিসাবে আমরা পেয়ে যাব মনোশক সাসপেনশন। এটার ব্যাক সাসপেনশন হবে খুবই ভালো মানের একটা সাসপেনশন ব্যবহার করা হয়েছে। আর এটার হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন, এত জোস মনে হচ্ছে ডুকাটির একটা লুক দেওয়ার চেষ্টা করছে এইচ পাওয়ার। আর এগুলোর হেডলাইট সবগুলো এলইডি, যার ফলে আপনারা ভালো একটা আলো পেয়ে যাবেন এই বাইক থেকে। ডুয়েল এলইডি আছে, এই পাশে একটা এই পাশে আরেকটা। আর এটার মজার বিষয় হলো এটার মধ্যে কোনো ইন্ডিকেটর নাই, যেটা হলো আপনার বডি কিটের সাথে ফিক্স করা, যার ফলে আপনাদের ইন্ডিকেটর ভাঙার চান্স থাকবে না। আর এটাও হলো এলইডি ইন্ডিকেটর ব্যবহার করা হয়েছে। এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা অনেকটাই ভালো দেওয়ার চেষ্টা করছে, 210 মিলিমিটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স পেয়ে যাবেন, যার ফলে কোনো জায়গায় আপনারা আটকাবেন না। আর এই বাইকটিতে আরেকটা মজার বিষয় হলো আপনারা কোনো এন্টি লক কিনা লাগবে না, যেটা আপনাদের এই কোম্পানি থেকে একটা এন্টি লক সিস্টেম দেওয়া হবে, যেটা এই বাইকের জন্য প্রযোজ্য আর অনেক ভালো একটা সার্ভিস দিবে। আই থিঙ্ক এই বাইকটির এখন বর্তমান মূল্য ধরা হয়েছে 2,75,000 টাকা। আর যখন আপনারা পারচেস করতে আসবেন অ্যান্ড আমার ভিডিওর নাম বলবেন, তখন আপনারা 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন এই বাইক থেকে। আচ্ছা, আমাদের এই পাশে আরেকটি বাইক আছে, এটা হলো হোয়াইট কালারের R1 ব্লুরার। এটা অলমোস্ট সেম, বাট এটার ইঞ্জিন একটু ডিফারেন্স আছে, যেটা হলো স্পিডের দিকে, যার কারণে আপনারা অনেক বেশি স্পিড পেয়ে যাবেন এটার তুলনায়, ব্ল্যাকটার তুলনায়। অ্যান্ড এটার টর্ক দেওয়া হয়েছে 16 নিউটন মিটার 6000 আরপিএমে, যার ফলে এটা স্পিডটা অনেক বেশি পাবেন। ওয়ান কাইন্ড অফ R15 এর সাথে বিট করার মতো একটা বাইক এটা, এসটিএম R1 ব্লুরার। আর এটার মিটারটা সেমি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। এটার মিটার থেকে ব্ল্যাক কালারের মিটারটা একটু চেঞ্জ আছে, জাস্ট হালকা একটু চেঞ্জ আছে, বাট সিমিলার, অলমোস্ট সিমিলার বাইক। আর এটার হেডলাইটগুলো এলইডি ব্যবহার করা হয়েছে, প্রজেকশন হেডলাইট আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার সাইড কিট ইন্ডিকেটর ব্যবহার করা হয়েছে।
আর এটা সামনে চাকা 100/10, পিছনের টায়ার 150 সেকশনের ব্যবহার করা হয়েছে, যার ফলে ভালো একটা গ্রিপের সাথে আপনারা কর্নারিং করতে পারবেন অ্যান্ড হাই স্পিডে ব্রেকিং দিয়ে অনেক বেশি কনফিডেন্স পাবেন। অ্যান্ড এটার আউটলুক নিয়ে বলি, খুবই মাস্কুলার একটা আউটলুক দেওয়া হয়েছে, বলার বাইরে এত জোস একটা আউটলুক, ও মাই গড। আর এটার মধ্যে ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে সামনে ডুয়েল ডিস্ক অ্যান্ড পিছনে সিঙ্গেল ডিস্ক ব্যবহার করা হয়েছে, খুবই জোস একটা বাইক, আপনারা চাইলে দেখতে পারেন। সো আমাদের এই পাশে এইচ পাওয়ার একটি বাইক আছে, এটা হলো লঞ্চিন CR3, আর এটার এখন বর্তমান প্রাইস হচ্ছে 1,78,500 টাকা। এর পাশে আরেকটি আছে, এটা হলো ম্যাক্সজেড, আর এটা 150 সিসি, আর এটার এখন বর্তমান মূল্য ধরা হয়েছে 1,55,500 টাকা, যেটা হলো 150-র মধ্যে একটু স্লিম ভাবে তৈরি করার চেষ্টা করছে। এরপর একটি আছে এইচ পাওয়ার 110, মূলত এটা 110 সিসি সেগমেন্টে বানানো হয়েছে, এটার প্রাইস ধরা হয়েছে 1,09,500 টাকা, যেটা আপনার খুবই ভালো একটা মাইলেজ পেয়ে যাবেন এই বাইকটিতে। তো এরপর একটি আছে রেড কালারের জারা 100, এটাও সেম মাইলেজ খুবই ভালো পাবেন, যারা সিটি রাইড করে আর পাঠাও চালা ওদের জন্য বেস্ট একটা বাইক চয়েস হতে পারে। আর এটার এখন বর্তমান মূল্য ধরা হয়েছে 1,03,500 টাকা। সো গাইস, যারা আরেকটি বাইক আছে যেটা হলো 80 সিসি, এই বাইকটিতে আপনারা আরও বেশি মাইলেজ পেয়ে যাবেন। আর যারা খুবই কম তেলে বাইক চান, এই বাইকটি আপনাদের জন্য হতে পারে। আর এটা 80 সিসির মধ্যে এটা প্রাইস ধরা হয়েছে 88,000 টাকা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো বাটনটি ক্লিক করে দেবেন। সো গাইস, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।